সারাদিন শুধু প্যাচ প্যাচ প্যাচ, ভালো লাগে না যেন। কোথায় দেবো এই জামা কাপড়গুলো? বাবু, এ বাবু, তাড়াতাড়ি দড়িগুলো নিয়ে আয় তো। সেদিন দুজনে দুলেছিল বলে, দুলো ডোলে বাধা দিও না। এই এই এই, তুই কোথায় যাচ্ছিস? কলে এই দাঁড়া, বৃষ্টি পড়ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই নে নে ধর, এই দাঁড়া আসছি। এই নে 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 নে, ধর ধর ধর, এই দাঁড়া বৃষ্টি আর এই নে নে নে, বৃষ্টি হলে খুব মাথায় দিবি। ধর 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 ধর। এই তুই কাদা পায়ে ঢুকছিস কি? বেরো, বাইরে বেরো আগে। কি কি গঙ্গায় ভিজে আছে, আমার ভয় ঢুকে পড়ছে। বেরো তো। এনে বাবু, তোদের ষষ্ঠীর তেল এনেছি, ভালো করে গায়ে মেখে নে, এক সময় ঠান্ডা বেরিয়ে যাবে। আয় আয় আয়, আমার কাছে আমার কাছে।